এই ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার সন্তান ইশরাক হোসেন। অনেকেই ডাকতেন বাঘের বাচ্চা। অল্প বয়সেই বাবার মতো গণমানুষের নেতা হয়ে ওঠেন। একদিকে সাহসী, অন্যদিকে ক্লিন ইমেজের রাজনীতিবিদ হিসেবে দেশব্যাপী তুমুল জনপ্রিয়তা পান। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর দৃশ্যপটে যেন অন্য ইশরাক। নানা কারণে একের পর এক বিতর্কিত হতে থাকে তার ইমেজ। নায়ক থেকে পরিণত হন ভিলেনে। হাসিনা সরকারের আয়োজনে অনুষ্ঠিত বিতর্কিত মেয়র নির্বাচনে হেরে গেলেও মানুষের কাছে ইশরাক ছিলেন জয়ী। নতুন বাংলাদেশে সরকারও আনুষ্ঠানিকভাবে এই তরুণ রাজনীতিবিদকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে। কিন্তু নানা আইনি জটিলতায় শপথ না পড়ানোয় আন্দোলন করে ঢাকা শহর অচল করে দেন ইশরাক। এমনকি শপথ ছাড়াই বসে পড়েন মেয়রের চেয়ারে, যা ছিল সম্পূর্ণ অবৈধ এবং আইনের সুস্পষ্ট লঙ্ঘন। মেয়রের চেয়ারের জন্য শুধু ঢাকা অচল করা নয়, এক পর্যায়ে সিটি কর্পোরেশনের সেবা কার্যক্রম বন্ধ করে দেয় ইশরাকের সমর্থকরা, যা মোটেও ভালোভাবে নেয়নি ঢাকাবাসী। বিষয়টা হয়তো ইশরাক হোসেন নিজেও বুঝতে পেরেছিলেন। প্রসঙ্গক্রমে একবার আক্ষেপ নিয়ে গণমাধ্যমকে নিজেই বলেছিলেন, আমি তো জাতীয় ভিলেনে পরিণত হয়ে গেছি। মেয়রের শপথ ইস্যুতে এক পর্যায়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন ইশরাক হোসেন। বিষয়টি রীতিমতো রেষারেষিতে গড়ায়, যা ভালোভাবে নেয়নি রাজনীতি সচেতন মানুষ। অনেকেই বলছেন, একটি চেয়ারের জন্য জনগণকে জিম্মি করা এবং নতুন বাংলাদেশে বৃহত্তর ঐক্য নষ্ট করে এভাবে বিতর্ক তৈরি করাটা কোনোভাবেই কাম্য হতে পারে না। গতকাল আরও এক দফা বিতর্কের জন্ম দিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। সম্প্রতি গুলশানে সাবেক এমপির বাসায় চাঁদাবাজির মামলায় গ্রেফতার গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা জানে আলম অপুর একটি স্বীকারোক্তিমূলক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এনসিপিকে বিতর্কিত করতে ইশরাক হোসেন জোর করে সেই বক্তব্য আদায় করেছেন বলে দাবি করেছেন অপুর স্ত্রী। এই এনসিপির নেতাদেরকে দাবায় রাখার জন্য একটা নির্দিষ্ট দল ওদের পিছনে লেগে আছে। বিশ্লেষকরা বলছেন, বিএনপি একটি বড় দল এবং সেই দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ইশরাক হোসেন। এমন অবস্থানে থেকে দেশের ক্রান্তিলগ্নে মেয়র ইস্যুকে কেন্দ্র করে এভাবে আন্দোলন করাটা তার জন্য ঠিক হয়নি। তাছাড়া এতে করে তার বাবা বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার বিশালত্ব ক্ষুণ্ণ হয়েছে।